14 ইঞ্চির একটা চিকেন পিৎজা মাত্র 340 টাকা। লেভেলের পাগল হলে হাতের ভিতর মার্ক করে নিয়ে আসি যে কয় ইঞ্চি আমার হাত। ইউজুয়ালি কিন্তু রাস্তায় এই টাইপের প্রিমিয়াম পাস্তা দেখা যায় না, রোড সাইডে বড় লোকসের টাকোস বিক্রি করতেছে। আমার সামনে দেখেন পুরা হাতির মতো বিশাল বিশাল সাইজের দুইটা পিৎজা। আপনি দেখে দেখে মনে মনে ভাবতে পারেন আমি কি কোনো 5 স্টার বা কোনো বড় রেস্টুরেন্টে আছে কিনা, বাট না, আমার ব্যাকগ্রাউন্ড দেখে অলরেডি বুঝতে পারছেন যে আমরা আজকে স্ট্রিট সাইডে আছি। বাট এইখানের পিৎজাগুলো দেখেন ভাই, কত বড় বড় এক একটা পিৎজা, আর এই পিৎজার লুকটা মাশাল্লাহ অনেক সুন্দর। বাই দ্য ওয়ে, আজকে আমরা যে জায়গায় আসছি সেই জায়গাটার নাম হইতেছে জোস পিৎজা। মানে এই পিৎজাগুলো আপনি পাবেন জোস পিৎজায়। নামে যেমন জোস, দেখতে জোস, বাট আমরা এখনো এই জিনিসটা ট্রাই করি না, সো আমরা এখনো জোস বলতে পারতেছি না। বাই দ্য ওয়ে, আজকে আমরা যে লোকেশন আছি সেই লোকেশনটা আমি আপনাকে বলি। এটা হইতেছে উত্তরা 12 নম্বর সেক্টর। আর উত্তরা 12 নম্বর সেক্টর ওই যে ওই পাশে হইতেছে পার্ক। পার্কের ঠিক এই পাশে দেখেন যে ফুডকার্টের যে দোকানগুলো না, এটা এর থেকে ভালোভাবে লোকেশন কিভাবে বলতে হয় আই ডোন্ট নো। আমার হাতে যে পিৎজাটা আপনি দেখতে পারতেছেন এটা হইতেছে 14 ইঞ্চির একটা পিৎজা। ওয়েট, আপনি আপনাকে ইঞ্চিটা বুঝাই কিভাবে। আমার হাত দেখতে পারতেছেন এই যে কালো দাগ পর্যন্ত, এটা হইতেছে 12 ইঞ্চি, আর বাকিটা হইতেছে 2 ইঞ্চি। আমি কি লেভেলের পাগল হইলে হাতের ভিতর মার্ক করে নিয়ে আসি যে কয় ইঞ্চি আমার হাত। এই পিৎজাটার নাম হইতেছে পেপারোনি পিৎজা, আর এটা 14 ইঞ্চি একটা পিৎজার প্রাইস হইতেছে 630 টাকা। এখানে কিন্তু অনেক ধরনের টপিংস ইউজ করা হয়েছে। ওইটা আমি আপনাকে দেখাই। এটা হইতেছে বিফ পেপারোনি, তার সাথে বিফ আছে, জ্যালাপেনো আছে, মাশরুম আছে, অরিগানো আছে, মজারেলা চিজ সহ সব ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে এই একটা পিৎজাতে। উনাদের যে বেস সসটা দিছে না পিৎজাতে, এই জিনিসটার কারণে পিৎজাটা বেশি মজা লাগতেছে। উনাদের বেস সসটা আসলে স্পেশাল। তার উপর চিজ তো ভাই আল্লাহর রহমতে ভালো পরিমাণে দিছে। এটা হইতেছে একটা চিকেন পিৎজা, এন্ড এই পিৎজার সাইজটা হইতেছে 14 ইঞ্চি। 14 ইঞ্চির একটা চিকেন পিৎজা মাত্র 340 টাকা। মানে 340 টাকায় 14 ইঞ্চির চিকেন পিৎজা পাওয়া, যেটা ভাবলি আমার কেমন লাগতেছে। চিকেন আছে, চিজ আছে, ক্যাপসিকাম আছে, তারপর আর তেমন কিছু নাই। ওনাদের যে বেস সসটা আছে ওইটা দেওয়া আছে। প্রাইসটাও কিন্তু অনেক কম, 340 টাকা। ওয়েট, এটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। অনেস্টলি স্পিকিং, এই পিৎজার প্রাইসটা আপনার দেখে মনে হতে পারে এটার কোয়ালিটি একদম ফালতু, বাট এটা খাওয়ার পর আপনার মনে হবে যে না, এটা আসলে মানে আমরা রেস্টুরেন্টে যে টাইপের পিৎজা খাই ওইটার সাথে কম্পেয়ার করার মতো একটা পিৎজা। ওভারঅল কিন্তু এই পিৎজাটা চাইলে আপনারা ট্রাই করতে পারেন। অ্যান্ড আমার কাছে 340 টাকা এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা পিৎজা মনে হয়েছে। 14 ইঞ্চি পিৎজা তো মোটামুটি ধরেন 3-4 জন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। স্ট্রিট সাইডে এই লেভেলের পাস্তা আপনি হয়তো বা এর আগে কখনো দেখেন নাই। এটা হইতেছে ইটালিয়ান পাস্তা, অ্যান্ড পাস্তাটার লুকটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আসছে। অ্যান্ড চিজ দিয়ে ভাই রে ভাই, এই যে চিজের লেয়ারটা দেখেন, ও ভাই চিজ কি লেভেলের সুইং করতেছে এই জায়গায়। অ্যান্ড ইউজুয়ালি কিন্তু রাস্তায় এই টাইপের প্রিমিয়াম পাস্তা দেখা যায় না। অ্যান্ড এই পাস্তার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। সসেজ আছে, চিজ আছে, তারপর পাস্তা আছে, মাশরুম আছে, চিকেন আছে, মোটামুটি সব ধরনের ইনগ্রিডিয়েন্টসে দেওয়ার চেষ্টা করছে। জিনিসটা দেখেন মনে হইতেছে অনেক বেশি স্পাইসি হবে পাস্তাটা। আমি ভাবতেছি রাস্তার পাশে রোড সাইডে কি এমন পাস্তা বিক্রি করে, বাট এটা খাওয়ার পর মনে হচ্ছে এটা বড় বড় রেস্টুরেন্টে আপনি যেই লেভেলের পাস্তাটা খান এটা ওইটাকে বিট করতে পারবে খুব ইজিলি। অ্যান্ড পাস্তার ভিতরে মোটামুটি ভালো পরিমাণে চিকেন বা সব কিছু ইউজ করা হয়েছে। পাস্তাটা কিন্তু এই জায়গার মাস্ট রিকমেন্ড করার মতো একটা আইটেম। আমি যদি আপনাকে বলি স্ট্রিট ফুডের টাকোস পাওয়া যায় তাহলে কি আপনি বিশ্বাস করবেন, বাট এই জায়গায় পাওয়া যায়। আমরা যে জোস পিৎজা, এটা হচ্ছে জোস পিৎজার দোকান, এটার পাশে আরেকটা দোকান আছে নাচোস রিয়েল মেক্সিকান ফুড। ওই দোকান থেকে আমরা একটা টাকো নেই। এই টাকোটার প্রাইস হইতেছে 110 টাকা। এখানে কিন্তু চিজ আছে, তারপর ভিতরে কি আছে ওইটা আসলে আমি দেখাতে পারবো না, বাট একটা বাইট দিই। বাট আমি জাস্ট অবাক, স্ট্রিট ফুডে টাকোস পাওয়া যাইতেছে। বিসমিল্লাহ। এটার টেস্টটা যদি আমি আপনাকে বলি আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, বাট আমার কাছে এখন সব থেকে বেস্ট এই টাকোসটা লাগছে। কি লেভেলের চিকেন দিছে ভাই, চিকেন, চিজ, মায়ো তিনটা একসাথে মিক্স হওয়ার পর টাকোসটা জাস্ট নেক্সট লেভেলের লাগতেছে। বাই দ্য ওয়ে, জোস পিৎজার দোকানের নাম হলে কি হচ্ছে, ওনারা কিন্তু মোমো সেল করে। এখানে হচ্ছে স্টিম মোমো 1 2 3 4 5 পিস মোমোর দাম হইতেছে 130 টাকা। ভিতরের স্টাফিংটা আমি আপনাকে একটু দেখাই। এই হইতেছে মোমোর ভিতরে মোটামুটি চিকেন আছে, অনিয়ন আছে, চিলি ফ্লেক্স আছে, মোটামুটি মোমোতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা উচিত সবগুলোই আছে। ওয়েট, এটাকে আমি এই সসটার সাথে একটু ডিপ করে নিই।
এই মোমোর জোস বিষয় যেটা, এই মোমোতে কিন্তু কোনো প্রকার বাঁধাকপি ইউজ করা হয় নাই, যার ফলে আমার কাছে এটার ফ্লেভারটা অনেক বেশি মজা লাগতেছে। অ্যান্ড 130 টাকা হিসাবে 5 পিস মোমো আমার কাছে খুব বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনি যদি এই জায়গায় আসেন ভাই, ডিফারেন্ট টাইপের স্ট্রিট ফুড ট্রাই করতে পারবেন। বাট ওনাদের পিৎজা আর এই জায়গার টাকোসটা আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে, যার ফলে আমি আপনাকে এই জিনিসটা দেখাচ্ছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।